বারুদের মৌসুম এলো। প্রেমিকের অপেক্ষায় রমণীর শরীর হলো নাজেহাল। গবাদি পশুর গলা থেকে নেমে এলো ধারালো জিহ্বাময় সকাল। বর্ষার মৌসুম এলো, নদীগুলো ভরে গেল স্বজনের রক্তে। জলজ প্রাণীদের জীবনে আবির ছড়ালেন স্বয়ং রাষ্ট্রের ঈশ্বর। গ্রীষ্মের মৌসুম এলো, রক্তের দাগগুলো এখনো নতুন। লাশগুলো দাঁড়িয়েছে সম্মুখে, আর মৌরি ফুলের ঘ্রাণ এখনো আবার আমাদের টেনে আনে বিষাক্ত নগরের বুকে। বারুদের মৌসুম এলো, আবার জেল গেটে দেখা হবে, আবার মিছিল হবে রাজপথ জুড়ে। কপালের উত্তাপে সূর্যটা একদিন যাবে পুড়ে। আমি আগের চেয়ে ফর্সা হয়ে গেছি রেনু। লোকে বলে রক্তশূন্যতা, ওসব বাজে কথা। শরীরে যে পরিমাণ বিষাক্ত রক্ত পুশ করেছে আমাদের শাহেনশাহ, তাতে আর যাই হোক, রক্তশূন্যতা হয়ে মরার ভয় নেই। অতএব তুমি নিশ্চিন্তে আজকের রাতটা কাটাতে পারো। আমি কথা দিচ্ছি, কাল সূর্য ওঠার আগেই আমি আত্মঘাতী হব। এদেশে আসেনি কতকাল প্রেমের মৌসুম, ঘুমহীন কত রাত দু চোখে জানা নেই। এই পাগলা কুকুরের বিষাক্ত লালার কসম, অমনিয়া বরফ রাত একদিন জমাট হবে। কবে কোন কবি দিয়েছে অভিশাপ তারে, ৩,৫০০ বছর আগের এক দুপুরে। কুকুরে তখন চাটছে মানুষের জিহ্বা গাল, শালবনে গেয়ে চলেছে হরিয়াল কীর্তন। হরতন টেক্কা তর্পণ চলছে সিংহাসনে। কে জানে কোন দেশ, কোন স্বাধীনতা পেলাম। প্রেম কি, আমি কে, সাহেব বিবি গোলাম। জাতীয় দৈনিক, ঘাতক এবং খাঁটি মদ। কোনো এক জাতীয় দৈনিকের শিরোনাম হলো, আততায়ীর হাতে খুন হয়েছি আমি। আমি হলাম ফাইল ফটো। বছর দুই একদিন ওদের রুটি রুজি জুটল তাতে। আমি জাহান্নামে ঘুরতে গেলাম, সেখানে ঘাতকের সাথে আমার দেখা। শাস্তির ফেরেস্তারা ওকে মদ পান করাচ্ছে। খুব কষ্ট পাচ্ছে সে, গগন বিদারী চিৎকার। এই মদ দেখে আমার খুব আফসোস হলো, একেবারে খাঁটি মদ, তাই খুব ঝাঁঝালো। জান্নাতে এমন মদ কোনোদিন মিলবে না, তাই তো আমার ঘোর আসেনি, ভক্তির বৈঠায় জোর আসেনি। খোদার দিদার ভাল লাগেনি খাঁটি মদের অভাবে, আমি বোধহয় মরেছিলাম ঘাতক নামক স্বভাবে। এমনও তো হতে পারে, এমনও তো হতে পারে এ নিকষ কালো রাত্রি অচিরেই কাটবে। এমনও তো হতে পারে ক্ষুদিরামের বোমাটা সহসা ফাটবে। সব কিছু স্বাভাবিক এই অযাচিত গণহত্যার দেশে। এমনও তো হতে পারে কাল সকালেই একটি নবারুণ আবার উঠবে হেসে। সব কিছু স্বাভাবিক এই অযাচিত গণহত্যার দেশে। এমনও তো হতে পারে কাল সকালেই একটি নবারুণ আবার উঠবে হেসে। এখনও রয়েছে বেঁচে এই অদ্ভুত নগরীতে কত নগর পিতা এলো, জাতির পিতা এলো কদাচিৎ। ব্যক্তিগত পিতা তো রয়েছেন আমাদের, এখন আমাদের কি করা উচিত? সংসারে এত পিতার কারসাজি কারবার ঢের, তবু কাঙ্ক্ষিত মুক্তি আসেনি আমাদের। এই টিনের চালের খুপড়ির নিচে প্রতিদিন পূর্ণতা পায় যে ফুল, তার অধরে ব্যাকুল ভ্রমর করে গান। শুধু নিষ্প্রাণ দুটো শরীর মনের দরজায় খিল দিয়ে ঘুমায়। ডানে অথবা বায় একটা আরশোলার উৎপাতে নির্জীব হাতে তুলে নেয় পুরনো ছুরি। মৃতের এই বাহাদুরি আমাকে জীবন দেয় ফের। এত বড় সংসার মৃতদের, উপরেও নিচে ওরা মৃতদের দেশে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এখনও রয়েছে বেঁচে। মুখে লাগাম দেব ভাবি, আগাম দাবি আর করব না, লড়ব না এই নারীর সাথে। তবু নানা অজুহাতে আমরা যুদ্ধে নামি, আগমনী দিন সুন্দর হবে তাই। জালিমের খাঁচায় বহুদিন পলাতক রয়েছি, অসংখ্য মশামাছি আমাকে নর্দমা ভাবে। সেই কবে উজানের নদীতে দেখেছি পারাপার, এখন ভাটা পড়েছে মানুষে নদীতে সবার। মুনতাসিরের এমন দশা হয়, কোপ না দিয়ে রাজার গলে কোপ দিয়েছে নিজের পায়ে। হে উর্বর জমিন, অন্তরালের প্রাণোদ এবং সুর কবি। হে উর্বর জমিন, বেনামি অর্ধ শতাব্দী কেটে গেল, কাঙ্ক্ষিত ফসল কোথায়? মরিচা ধরা এই সময়ের গায়ে শুধু ক্ষত, শুধু ছাই ভস্য। নিঃস্ব মানুষের কাতার দিন দিন হচ্ছে আরও দিগন্ত প্রসারী। তোমার পায়ে ধরি, সোনালি ফসল ফলাও। দাও হে অন্তরালের প্রাণোদ, বিষাক্ত মহামারী দাও।
হাউমাউ করে যেন উবু হয়ে কাঁদে সব স্বার্থবাদী কবি, যারা মানুষের দাবি উপেক্ষা করে গড়েছে ব্যবসার পথ। মুখ থুবড়ে পড়ে থাকা গলিত নেকড়ের শপথ, আবুল আহাবের মতো ওদেরও দুহাত ধ্বংস হোক। লোকমুখে অন্ন নেই কতদিন হলো, হে উর্বর জমিন, নবান্নের দিনগুলো কি করে ভুলেছ? মেছো বাগদির দল নিজের ভূমি ছেড়ে দেশান্তরে, একন মনন্তরে ডেকে আনলে তুমি। অথচ এই ভূমি জন্ম দিয়েছে কত সোনার মানুষ, আজ জন্মাচ্ছে বিকলাঙ্গ পতঙ্গ, সর্বস্ব ধূর্ত ক্ষয়ের ঘা। বা থেকে ডান, উপর থেকে নিচ, ওরা ঘিরে রেখেছে সিংহাসন। কপট যোগাসন ছেড়ে যদি উঠে যায় প্রাণদ, যদি তীক্ষ্ণ দৃষ্টি না রাখি, ওরা সিংহাসন গিলে খাবে। সুর কবি, শহুরে বাজ পাখি।